আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি ইসলাম ইউনিভার্স টেকনোলজি 2.0 এই চ্যানেল থেকে চলে আসেন নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল, অনেক বন্ধু রিকোয়েস্ট করছিলেন যে ইন্টেল একটা প্রসেসর দিয়ে অফার দেওয়ার জন্য এবং DDR5 একটা বিল হবে। তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের কথা রাখার জন্য, ওভারঅল সবার কথা রাখার জন্য সুন্দর একটা বিল নিয়ে আসছি মাত্র 47,000 টাকা দিয়ে ইন্টেলের প্রসেসর দিয়ে। জাতীয় প্রসেসর ইন্টেলের কোরাই 5 এর 12 জেনারেশনের 12400 এই মডেলের প্রসেসরটা আজকে পিছনে রেখেছি। আপনারা জানেন AMDর কিছু প্রসেসর আছে 5600 5700, এই প্রসেসরের মতো এই প্রসেসরটা এখন জাতীয় প্রসেসর। কারণ এত পরিমাণে পিসি ইউজাররা নিয়েছেন বা এখনও নিচ্ছেন যে সবাই এখন এটাকে জাতীয় প্রসেসর হিসেবে আখ্যায়িত করেছেন। অনেকে অনেক ধরনের প্রাইসিং দেখবেন, কেউ 17,000, কেউ 18,000, কেউ 16,000, কেউ 15,000, বিভিন্ন ধরনের প্রাইসিং এই প্রসেসরে দেখবেন। আসলে স্টেবল নাই, কখনো দাম বাড়ে কখনো কমে। তবে আপনাদেরকে সবসময় যেহেতু খুবই ভালোবাসি আর অফার অলওয়েজ ভালো প্রাইসিং করে দিতে চাই, এই জন্য মাত্র 13,800 টাকা মূল্য ধরে, মাত্র 13,800 টাকা মূল্য ধরে ইন্টেলের কোরাই 5 এর 12400 এই প্রসেসরটা পিছনে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব দাঁড়া মাদারবোর্ড দিয়েছি, যেহেতু DDR5 একটা বিল, DDR5 র্যাম সাপোর্টের মাদারবোর্ড দিয়ে আজকে অফার নিয়ে আসছি। প্রো B760ME DDR5 এই মডেলের MSI 760 চিপসেটের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। আপনারা এই মাদারবোর্ডটা ইউসিসির অরিজিনাল হোলোগ্রাম সহ পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, একটা NVMe স্লট, HDMI এবং DP পোর্ট সহ অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটা আমাদের কাছে পেয়ে যাবেন 13,200 থেকে 13,500 টাকা। বিভিন্ন ওয়েবসাইটে বা অনলাইনে প্রাইসিং দেখবেন, বাট মাত্র 12,800 টাকা মূল্য ধরে এই MSI প্রো B760ME DDR5 এর এই মাদারবোর্ডটা আজকে পিসিবিলে রেখেছি এবং 1280 সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে এই মাদারবোর্ডের। খুব সুন্দর একটা র্যাম দিয়েছে, আসলে বাজেটটা 47-এর মধ্যে করেছি, এই জন্য এই র্যামটা আজকের অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। টিমের ভলকানের 8GB DDR5 এর 5200 MHz এর র্যামটা আজকে পিছনে রেখেছি। সুন্দর একটা রেড হিসিং সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। সবচেয়ে মজার বা ভালো দিক হচ্ছে যে বাজারে 8GB DDR5 এর র্যাম নাই বললেই চলে, হয়তো গুটি কয়েক ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে। আর পছন্দনীয় ব্র্যান্ডটা দিয়ে আজকে অফার নিয়ে আসছি, খুব ভালো একটা প্রাইসিং করেছে, মাত্র 3700 টাকা মূল্য ধরে 8GB DDR5 এর 5200 MHz এর টিমের অফিসিয়াল এই লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যামটা আপনার জন্য রেখেছি এবং বেস্ট একটা র্যাম হবে এই পিসিবিলের জন্য। চমৎকার একটা NVMe দিয়েছে, কিংস্টনের NV2 এই মডেলের 250GB NVMeটা আজকে পিছনে রেখেছে। 3000 স্পিড আপনার NVMeতে পেয়ে যাবেন। যারা Gen 4 একটা ভালো মানের 250GB NVMe খুঁজেন, আমি মনে করবো কিংস্টনের NV2 একটা বেস্ট NVMe হবে আপনার পিসিবিলের জন্য। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট হবে, রিড স্পিডও ভালো, সব কিছু মিলে এবং বাজেটটাও চমৎকার। 3100 বা 200 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ কিংস্টনের NV2 250GB NVMeটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে রিভেঞ্জার ব্র্যান্ডের, রিভেঞ্জারের iSchool mini এই মডেলের একটা মাইক্রো কম্পিউটার কেস আজকে অফার করেছি। 3টা 8GB ফ্যান সহ এই মাইক্রো কম্পিউটার কেসটা রেডি করা আছে। উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে। অনেকে ছোট কেস খুঁজেন এই পিসিবিলের জন্য, তাদের জন্য আদর্শ একটা কম্পিউটার কেস হবে এবং বাজেটটা নাগালের মধ্যে 2700 বা 2750 টাকার মধ্যে এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। আমি আসলে ফিউচারে কেউ গ্রাফিক্স কার্ড লাগাবে এই পিসিতে এই চিন্তা করে পাওয়ার সাপ্লাই রাখিনি। কেউ যদি কাস্টমাইজ করে ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাবেন এই ধরনের চিন্তা থাকে, তাহলে বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নেবেন। আউলার FD0Z এই মডেলের রিয়েল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিছনে রেখেছি। ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজারে যত 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে আমি মনে করবো এটা বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে, বাজেট এবং পারফরমেন্স। মাত্র 2200 টাকার মধ্যে এই 350 ওয়াটের আউলার এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাই। এবং আজকে যে অফারটা দিচ্ছি DDR5 এর যে বিলটা দিচ্ছে এই পাওয়ার সাপ্লাই দিয়ে এই পিসিটা চালানো খুব ভালোভাবে সম্ভব এবং বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে। খুব চমৎকার একটা মনিটর দিয়েছি, হিগবিশনের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100Hz এর মনিটরের পিসিবি রেখেছে। অনেক ইউজার কিন্তু এখন অনেক দামি বিল্ডেও কিন্তু এই মনিটরটা নিচ্ছেন, কারণ যেই কনফিগারেশন IPS 100Hz বর্ডারলেস এবং স্লিম মনিটর, লুকসটা সুন্দর, ব্ল্যাক একটা মনিটর এবং অফিসিয়াল স্মার্টের হোলোগ্রাম দেওয়া আছে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 7600 বা 7700 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। লজিটেকের K120 USB একটা কিবোর্ড দিয়েছি বাংলা সহ, আপনারা বাংলা ফন্ট সহ এই কিবোর্ডটা পেয়ে যাবেন এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 750 টাকা প্রাইস হবে। M90 লজিটেকের এই মাউস দিয়েছে, অপটিক্যাল মাউস, 350 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মাউসটা পেয়ে যাবেন। বন্ধুরা সুন্দর একটা DDR5 বিল নিয়ে আপনাদের সামনে এতক্ষণ কথা বললাম। যারা ইউনিভার্স টেকনোলজি 2.0 এই চ্যানেলে ভিডিও দেখে পছন্দ হবে এবং কোরাই 5 এর 12 জেনারেশন প্রসেসরের প্রাইস মাত্র 13,800 টাকা পেতে চান, প্লিজ চলে আসবেন আমাদের শপে। ইউনিভার্স টেকনোলজি পিসি বিল করার জন্য যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে যায়, সুভাষচন্দ্র ICT ভবন, নীলফামারী, ঢাকা
মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। মঙ্গলবারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার অথবা কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে হবেন। আবার চলে আসবেন নতুন একটা ভিডিওতে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।